তো আচ্ছা, আপনারা এই পরিচর্যাটা কীভাবে নেন সাধারণত এই ছাগলগুলো? মানে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সাধারণত কী কী খাওয়ান বা কীভাবে পরিচর্যা নেন? সকালে খাবার দিয়ে দেই। আচ্ছা, কী খাবার দেন আপনারা? সকালে খড় থাকলে খড় দিয়ে দিই। খড় থাকলে খড় দেন? খড়ের সঙ্গে মিক্স করে আচ্ছা আচ্ছা। ছোলার গুড়, মানে নারীর গুড়, ছোলা, হচ্ছে ভুট্টার দানা, আচ্ছা, মানে মানে এইসবগুলো দেন আর কি? এইসবগুলো দিয়ে মিক্সিং করে। তো দিনে কতবার আপনাদের খাবার দিতে হয়? 3 বার দিয়ে দিই। 3 বার খাবার দেন দিনে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এইগুলো এখানে যে বক্স সিস্টেমগুলো করেছেন, এগুলো কেন করেছেন সাধারণত আপনারা? এগুলো মানে আলাদা করে রাখার জন্য নাকি? আলাদা করে রাখার জন্য। আচ্ছা আচ্ছা। আর এটা কি এইগুলো? এইগুলো কি একটা বলেছিলেন যে লবণ বলেছিলেন সেই সময়? হ্যাঁ, তো সেই লবণ, তাই তো? আচ্ছা আচ্ছা, চলুন তাহলে এই সাইডে দেখি। এগুলো কি ছাগল? এটা বাচ্চা একটা হয়েছে নাকি? হ্যাঁ। আচ্ছা, তো আপনারাই এই মানে ফার্মে দেখাশোনা করেন, তাই তো? আর এর আগে যে দাদার আপনার ইন্টারভিউ নিয়েছিলাম, তিনি তো এখানের মানে মালিক নাকি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে এখানে পরিচর্যা মানে করেন আর কি ছাগলের? তো একটু ওই সাইডে আসুন দেখি। এইসব ছাগলগুলো পরিচর্যা আপনার নেই, তাই তো? তো এইগুলো ধরুন যে মানে সারাদিন কি বাইরে থাকে না, মানে কোন সময় ঘরে কোন সময় থাকে সাধারণত ছাগলগুলো? ঘরে দেখো, সকালবেলা খেতে যখন দিয়ে দিই, মানে ঘর খোলা থেকে ঘর খেতে দেওয়ার পর ঘরটা ঝাড়ু মেরে দিয়ে দিই। আচ্ছা, এই জোরে বলুন। পরিষ্কার করে রেখে দিই, ঝাড়ু মেরে পরিষ্কার করে রেখে দিয়ে দিই। ততক্ষণ খাচ্ছে, ছাগল খাচ্ছে। খাওয়া দাওয়ার পর ডোর খোলা থাকে, যে খাওয়া দাওয়া হয়ে গেলো, রোদ বেশি লাগলে ঘরে চলে আসে। আচ্ছা, এগুলো ওই ফাঁকা ফাঁকা সিস্টেম রেখেছেন, তাই তো? মানে পেশাব করলে পরে বা হয়তো নোংরা হলে পরে যাতে নিচে পড়ে যায়, তলায় পড়ে যায়, ওই কারণে ফাঁকা ফাঁকা রেখেছেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার নেট সিস্টেমও করেছেন, তারপরে উপরে টিনও দিয়েছেন না? তো এটা উচ্চতাটা মোটামুটি কতটা আছে একটু বলতে পারবেন? 14 ফুট। আচ্ছা আচ্ছা। এখানে আলো সিস্টেমও আছে। মানে এই যে নেট সিস্টেমটা কেন আপনারা করেছেন সাধারণত? মানে হাওয়াটা চারিদিকে যাতে ছড়িয়ে যায় এই কারণে নাকি? হাওয়া ছড়িয়ে যায়, গ্যাস বের হয়ে যায়, গ্যাস বেরোনোর জন্য। আচ্ছা আচ্ছা। তো কি কি খাবার আপনারা দেন একটু দেখাতে পারেন? এখানে এই জিনিসগুলো কেন, কি এগুলো? এগুলো খড়। এগুলো খড় আছে না? হ্যাঁ, এগুলো ছোট ছোট করে কাটতে হয় আপনাদের না? হ্যাঁ, মেশিনে কাটতে লাগে। কিসে কাটেন? মেশিনে কাটেন এগুলো? হ্যাঁ, মেশিনে। আচ্ছা আচ্ছা। তো এই খড়গুলো দেন। আর খড়ের সঙ্গে আর কোনো কিছু আছে? কোনো আপনার প্রোটিন জাতীয় কোনো খাবার আছে? আছে, ছোলার ভুসি, ভুট্টার ভুসি। আচ্ছা আচ্ছা, ছোলা ভুট্টা ভুসি আছে সাধারণত। আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ছাগল? এগুলো বলতে পারবেন এইসবগুলো? এগুলো কি ছাগল? শিরোই এগুলো। আচ্ছা, সিরোই। তোতাপুরি। এটা তোতাপুরি। আচ্ছা, এগুলো সিরোই না? আর আচ্ছা, আপনারা পরিচর্যাটা কিভাবে নেন সাধারণত? মানে কোনো মেডিসিন কোনো দেন না, কোনো ভিটামিন জাতীয় কোনো খাবার নয়, মানে কোনো মেডিসিন আপনারা কি দেন? মানে ওষুধ কি দেন আপনারা প্রয়োগ করেন? ক্যালসিয়াম আর মাল্টিভিটামিন। আচ্ছা, মাল্টিভিটামিন। আচ্ছা আচ্ছা, মানে ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এইসব জাতীয় আপনারা খাবার, প্রোটিনগুলো সাধারণত দেন, তাই তো? আচ্ছা আচ্ছা।